আজকে নিয়ে আসলাম একটি হিটার জগের ভিডিও। এই শীতকালে কিন্তু প্রায় সবারই কম বেশি হিটার জগের প্রয়োজন হয়। আর এই হিটার জগগুলা কিন্তু আপনারা বাজার থেকে কিনতে গেলে আপনাদের কাছে অনেক দাম রাখে। আপনারা যেন বাজার থেকে এই হিটার জগগুলা কিনে কোনোভাবে প্রতারিত না হন বা দাম বেশি না লাগে, তাই আমি আপনাদেরকে এই হিটার জগ সম্বন্ধে কিছু আইডিয়া দিব। আপনারা যদি এই হিটার জগগুলো আমাদের কাছ থেকে নেন, খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। রাখবো 650 টাকা। আর এই হিটার জগটা হচ্ছে প্লাস্টিক বডি। এই হিটার জগটা যদি নেন তাহলে দাম রাখবো 750 টাকা। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন 1 বছরের গ্যারেন্টি আর 2 বছরের ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে যে কোনোটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের কাছ থেকে ডাইরেক্ট বদলিয়ে নেবেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে না নেন, যে কোনো জায়গা থেকে যেন আপনারা কিনে প্রতারিত না হন, এজন্য আমরা এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।